হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু সানিস ওয়ার্ল্ড। আজকে আপনাদের তৈরি করে দেখাবো বাংলাদেশের রেস্টুরেন্ট স্টাইলে চিকেন কর্ন স্যুপ। যা যা উপকরণ লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি। প্রথমে আমাদের তৈরি করতে হবে চিকেন স্টকটা। এর জন্য আমি 2টা মুরগির মাংস ভালো মতো লবণ আদা রসুন দিয়ে পানিতে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি মুরগির টুকরোগুলো উঠিয়ে ছিঁড়ে নিব এভাবে চামচের সাহায্যে। আর চিকেনের স্টকটা যে আলাদা করে রেখেছিলাম ওই স্টকটা এখন আমি একটা পাত্রে দিয়ে ভালো মতো জাল আসার জন্য অপেক্ষা করব। স্যুপটা একটু ঝাল হওয়ার জন্য আমি কিছু কাঁচামরিচ ফেলে দিয়ে দিচ্ছি। আর যেহেতু কর্ন স্যুপ, কর্ন তো লাগবেই। আমি এখানে কিছু কর্ন নিয়েছি ক্যানের, এটাতে আমি অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডারে আধ ভাঙা করে নিব। আর একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। সাথে আমি কর্নফ্লাওয়ারটাও গুলিয়ে রাখছি। আমার আধ ভাঙা করা কর্নটা রেডি। এখন আমি এই পানিটা বলক আসার পর এই কর্নগুলো দিয়ে দিব পানির মধ্যে। ভালো মতো এটা বলক আসার পর অপেক্ষা করব। সামান্য একটু লবণ দিব, তারপর কুচি করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে এখন ডিমটা দিব আর নাড়তে থাকব। এতে করে সুন্দর একটা জালের মতো তৈরি হবে। আস্তে আস্তে নাড়া দিব এবং অপেক্ষা করব স্যুপটা ঘন হয়ে আসার। এখন আমি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা দিব এবং চামচের সাহায্যে ভালো মতো নাড়তে থাকবো স্যুপটা। যার যার পছন্দ অনুযায়ী স্যুপটার ঘনত্ব তৈরি করে নেবেন আপনারা। স্যুপটা আমাদের রেডি। এখন আমি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো উপর থেকে দিয়ে দিব, এতে করে ফ্রেশ একটা ফ্লেভার আসবে গোলমরিচের। এখন গরম গরম আমি স্যুপটা পরিবেশন করছি। দেখলেন কি সহজেই বাংলাদেশের রেস্টুরেন্ট স্টাইলের চিকেন কর্ন স্যুপটা তৈরি করে ফেলা যায় ঘরে, সামান্য কিছু উপকরণ হাতের কাছে থাকলেই। আজকের স্যুপের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে আমার রেসিপির ভিডিওগুলো শেয়ার করবেন। আজকে আমার ভিডিও প্রথম যদি দেখছেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিবেন। এতে করে আমি যে কোনো রেসিপি শেয়ার করলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।